নিউজিল্যান্ডের অকল্যান্ডে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। ঝড় বৃষ্টি আরও বাড়তে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া বিভাগ। প্রদেশটির উত্তরাঞ্চলে ভারী বৃষ্টিতে নতুন করে প্লাবিত হচ্ছে অনেক অঞ্চল, ভূমিধসও হয়েছে অনেক স্থানে। অকল্যান্ড ছাড়া ওয়াইটোমো অঞ্চলেও জারি রয়েছে জরুরি অবস্থা। সতর্কতার আওতায় প্রায় 16 লাখ মানুষ। পানিতে তলিয়ে আছে রাস্তাঘাট, ঘরবাড়ি। এখনও বিদ্যুৎ বিচ্ছিন্ন কয়েক হাজার স্থাপনা। ভূমিধসের শঙ্কায় যান চলাচলে সতর্ক থাকার নির্দেশনা দিয়েছে প্রশাসন। দেশটিতে চলমান বন্যায় এ পর্যন্ত 4 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। নিখোঁজ রয়েছে কয়েকজন। দুদিন বন্ধ থাকার পর রোববার থেকে আন্তর্জাতিক ফ্লাইট চলাচল শুরু হয়েছে রাজ্যটিতে।